নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল বাংলার হেল্পলাইনে স্বাগত জানাই। এই মুহূর্তে কিন্তু আরও একটি আপডেট নিয়ে কিন্তু তোমাদের সামনে হাজির হয়ে গেছি। তোমরা অনেকেই কিন্তু প্রশ্ন করছো যে ক্লার্কশিপের ডিভি লিস্ট কবে বেরোবে, কিংবা আইসিডিএসের যে মেন্সের রেজাল্ট, সেই রেজাল্টটা কবে প্রকাশিত হবে। সো এই রিলেটেড কিন্তু অনেকেই ভিডিও দেখছি আমরা ইউটিউব থেকে, আর অনেক পত্রিকাতে বলা হয়েছে যে ক্লার্কশিপের যে ডিভি লিস্ট সেটা কিন্তু ডিসেম্বরে প্রকাশিত হবে। অনেক পত্রিকাতে বলা হয়েছিল যে নভেম্বরে প্রকাশিত হওয়ার চান্স ছিল, কিন্তু নভেম্বর মাস পেরিয়ে গেল, আজকে তার শেষ দিন। দেখা যাক আজকে ডিভি লিস্ট আসছে কি না, কিন্তু যেটা জানা যাচ্ছে যে ডিসেম্বরেই কিন্তু ডিভি লিস্টটা আসতে পারে। সে সম্পর্কে আমি কিন্তু বিস্তারিত কিছু বলতে চাই না। আর আইসিডিএসের যে মেন্সের রেজাল্ট সেটা কিন্তু ডিসেম্বরের শেষ নাগাদ হতে পারে, এটা এমনটা একটা খবর আছে। আর আজকে যে ইনফরমেশনটা শেয়ার করতে চাই সেটা হচ্ছে ক্লার্কশিপ রিলেটেড। তোমরা যারা অনেকেই প্রশ্ন করছিল যে ক্লার্কশিপের যে টাইপিং টেস্ট সেটা কোথায় হতে পারে বা কোন সেন্টারে হতে পারে, সেই রিলেটেড কিন্তু একটা আপডেট কিন্তু উঠে এসেছে। সেটা কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করার জন্য এই ভিডিওটি আপলোড করছি। আর তোমরা যারা নতুন দেখছো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও চাকরি সংক্রান্ত সকল ভিডিও সবার আগে পাওয়ার জন্য। সো বন্ধুরা, আর দেরি না করে আমরা দেখিনি ক্লার্কশিপের যে আপডেট, সেই আপডেটটি কী রয়েছে। সো এখানে আমরা দেখতে পাচ্ছি ক্লার্কশিপের একটি আপডেট রয়েছে। এখানে বলা হয়েছে পিএসসি ক্লার্কশিপের মেন্সের যে সফল প্রার্থী তাদের যে টাইপিং টেস্ট হবে, পিএসসির অফিস হবে না অন্য কোথাও হবে, এটা প্রিয়াঙ্কা চক্রবর্তী বারাসাত উত্তর 24 পরগনা থেকে প্রশ্ন করেছে। তোমরা যেমনটা প্রশ্ন করছিলে যে টাইপিং টেস্টটা কোথায় হতে পারে, এই রিলেটেড একটা কোশ্চেন কিন্তু পিএসসিকে করা হয়েছিল। এখানে কিন্তু তারা উত্তরে কী জানিয়েছে সেটা আমরা কিন্তু দেখে নেব। আর পিএসসি রিলেটেড যেটা আপডেট পাচ্ছি সেটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি। সো এখানে দেখতে পাচ্ছি, এখানে পিএসসি সূত্রে যেটা জানা গিয়েছে যে টাইপিং টেস্টের দায়িত্ব দেওয়া হতে পারে টিএসএস, অর্থাৎ সল্টলেকের যে গীতবিতান আছে, টিএসএস গীতবিতান, যেখানে বড় বড় টাইপিং সহ সেন্ট্রালের যে পরীক্ষাগুলো সেখানে নেওয়া হয়, সেখানে কিন্তু তোমাদের টাইপিংটা হতে পারে। এই বিষয়ে তোমাদের একটা আপডেট উঠে এসেছে যে পিএসসির নিজে টাইপিংটা করাবে না, এটা হচ্ছে একটা সংস্থা যেটা টিএসএস সল্টলেকে যে গীতবিতান আছে সেখানে কিন্তু টাইপিং টেস্টটা হতে পারে। তবে কিন্তু এখনও কিন্তু চূড়ান্ত সিদ্ধান্তটা সেটা নেওয়া হয়নি। এখানে হতে পারে এমনটা কিন্তু একটা আপডেট বলা হয়েছে, কিন্তু সিদ্ধান্ত নেওয়া হয়নি। এই আপডেটটা কিন্তু আমি পেলাম, তাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর আমি পিএসসির রেজাল্ট কবে বেরোবে এই মুহূর্তে এসব ব্যাপারে কিন্তু আমি কিছু বলতে চাই না। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব লাইক করে দাও, এবং এ ধরনের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ জানাই।